আকাশে মেঘ আজ মেলেছে ডানা, ছুঁয়ে গেছে তোর ওই নীল সীমানা। বৃষ্টিতে ভিজে গেছে আজ সারাটা শহর, বড় ভালোই কাটছে আমার প্রতিটি প্রহর। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল কিশাস থট। আজকে আমি এসেছি গুলশান পুলিশ প্লাজায় শপিংয়ে। আজকে ওয়েদারটা অনেক গ্লুমি, অনেক ঠান্ডা, দেখতেই পাচ্ছেন। তো ভাবলাম সারাদিন বাসা থেকে একটু বোর হচ্ছিলাম, তো চিন্তা করলাম যে একটু শপিংয়ে বের হই, ভালো লাগবে। তো চলুন আমি একটু শপিং করে দেখি। প্লাজায় যাই, ওখানে এসএ কর্পোরেশন নামে একটা শপ আছে। ওখানে ওদের পেজে দেখলাম যে কিছু ডিসকাউন্টে বেশ ভালো শুজ ওরা অফার করছে। এই জন্যই আসলে আমি চিন্তা করলাম যে একটু আজকে ওয়েদারটা অনেক গ্লুমি, একটু বের হই, ভালো লাগবে। তো আসলাম ওদের শপিংয়ে, ওদের শপে আসলাম কিছু শপিং করতে। চলে তো শপিং করি, দেখুন আপনারা। তো আমি চলে এসেছি এখন ওদের লেভেল 4-এ, ওদের স্টোরগুলোতে। এখানে ওদের 3টা শোরুম আছে। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে কসমেটিক্সের একটা শপ, ডান পাশে আছে ওদের ওটাও একটা কসমেটিক্সের দোকান। আর এখানে আছে হচ্ছে কিছু লেডিস জামা, ছেলেদের টি শার্ট, শার্ট, অনেক কিছুই আছে। আসলে এবার ঈদে কোভিডের কারণে খুব বেশি একটা শপিং করা হয় নাই, লকডাউনের জন্য বাসা থেকে খুব একটা বের হওয়া হয় নাই। তো আজকে চিন্তা করলাম যে একটু পুলিশ প্লাজা যাই, যে টুকটাক একটু শপিং করি। তো এখানে আমি ওই পুলিশ প্লাজাতে এসএ কর্পোরেশনে মাঝে মাঝে আসি। তো ওখানে ওদের পেজে একটা ভিডিওতে দেখলাম যে ওরা স্যান্ডেলের অনেকগুলো ডিসকাউন্ট দিয়েছে। তো ওখানেই আসলে বেসিক্যালি ওই স্যান্ডেলগুলো বা শ্যুজগুলো কেনার জন্য আসলে আসা। তো এখানে অনেক কিছুই আছে, মানে ইদানিং ভালোই লাগছে খুব। আপনারা দেখতে পাচ্ছেন রাশটা একটু বেশি, হয়তো অফার দেওয়ার কারণেই কিছুটা রাশ। বাট সন্ধ্যার দিকে আসলে আরও ভিড় থাকে, সিরিয়ালি লাইন ধরেই ওদের প্রোডাক্ট নিতে হয়। তো যাই হোক, কী করার, এখন একটু এই দিকটাতে একটু ভিড় কম। তো ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমি আমার ড্রেসের সাথে ম্যাচ করেই এই স্লিপারটা নিয়েছি। কমেন্টে জানাবেন হাউ ইট লুকস। তো যাই হোক, 2 পেয়ার স্যান্ডেল আমি কিনলাম উইদিন রিজনেবল প্রাইসে। এর আগেও আমি ওদের অনেকগুলো স্লিপারই ইউজ করেছিলাম, বেশ কমফোর্টেবল এবং রিজনেবল প্রাইসেই ছিল। তো যাই হোক, আমি আরও কিছু কসমেটিক্স কিনলাম, ওগুলোও রিজনেবল প্রাইসে ছিল।
যাই হোক ভিউয়ার্স, এই ওয়েদারে যদি একটা কফি না খেয়ে বাসায় যাওয়া হয় তাহলে আসলে জুলুম হয়ে যাবে। সামনে নর্থ ইন্ড, তো একটা কফি খেয়ে দেন বাসায় যাওয়ার পরিকল্পনা করছি।